আসসালামু আলাইকুম ইউটিউবার্স। আজকের বিষয় হবে আমরা একটা 16 ট্রানজিস্টরের অডিও অ্যাম্পলিফায়ার কিভাবে পারফেক্টভাবে কানেকশন করে এটা আজকে আমি দেখাবো। এখানে কত ভোল্ট, কত এম্পিয়ার এবং এটা দিয়ে কত ওয়াট পাবেন এবং এটা দিয়ে কয় ইঞ্চি কয়টা স্পিকার চলবে সম্পূর্ণ পারফেক্ট হিসাব আমি দেখাবো এটার মাধ্যমে। দেখেন এখানে লেখা আছে TTC 5200, এখানে 8টা ট্রানজিস্টর আছে। এখানে আছে TTA 1943, এখানে 8টা ট্রানজিস্টর আছে। এই TTA 1943 এটা হলো PNP ট্রানজিস্টর এবং TTC 5200 এটা হলো NPN ট্রানজিস্টর। তাহলে এখানে আমার 16টা ট্রানজিস্টর আছে। এই 16টা ট্রানজিস্টরের সম্পূর্ণ ডিটেলস যদি বলতে যাই, দেখেন এখানে আমি হাতে একটা ডায়াগ্রাম করা আছে। এই যে দেখেন সম্পূর্ণভাবে কানেকশনটা দেখেন। এটার দ্বারাই যাই হোক তাহলে এখন আমরা কানেকশন করব। এই যে 5200 ট্রানজিস্টরটা, এই 5200 ট্রানজিস্টরের এখানে 3টা, এই যে এটা হলো 1943, এটা হলো 5200। তা 5200 যদি আমি ধরি, দেখেন এটা হলো বেস, কালেক্টর, ইমিটার এবং 1943 যেটা NPN ট্রানজিস্টর এটারও প্রথমটা হলো বেস, কালেক্টর, ইমিটার। তাহলে আমরা যখন ওই 16 ট্রানজিস্টরের বোর্ড কানেকশন করব, এখানে আমার 2টা ট্রানজিস্টর দেওয়া থাকবে। এখানে একটা থাকবে A940, এখানে থাকবে C2073। এই ট্রানজিস্টর 2টা যদি 16 ট্রানজিস্টর দিয়া অরিজিনাল মানের ট্রানজিস্টর দেন, তাহলে এখানে আমরা 50 ভোল্ট ইন করব। এখানে আমি ইন করব, চালু করব, দেখাবো। তো আমি যেভাবে আমরা কানেকশনগুলো করব এটা আমি বলতেছি। এখানে 50 15 এম্পিয়ার একটা ট্রান্সফরমার ব্যবহার করব। তাহলে 16 ইঞ্চি 2টা স্পিকার এটার দ্বারা চালানো সম্ভব। এটা হতো মোনো, এটার দ্বারাই 16 ইঞ্চি 2টা স্পিকার চলবে, ভালোভাবে চলবে। তাহলে এখানে ট্রানজিস্টর 2টা অবশ্যই যেখানে আছে A940 ওখানে A1943 একটা PNP ট্রানজিস্টর ব্যবহার করবেন এবং যেখানে আছে C2073 এখানে অবশ্যই C5200 একটা ট্রানজিস্টর ব্যবহার করবেন। তাহলে এটার মাধ্যমে লোড নেবে। কারণ জিনিসটা বোঝানোর জন্য আমি এই দেখেন আমি বলি, এখানে যদি বিষয়টা আমার সুন্দরভাবে বোঝার চেষ্টা করেন। দেখেন এখানে এটা হলো প্রথমটা হলো লাইন বেস, কালেক্টর, ইমিটার। তাহলে বেজের থেকে দেখেন এই যে বেজে আমার ভোল্টেজটা ঢুকবে কোথায়, পজিটিভ ভোল্ট। এই যেখানে আমার পজিটিভ ভোল্ট ঢুকবে। এই বেজে যত বেস কালেক্টরে আমার পজিটিভ ভোল্ট ঢুকবে। কালেক্টরে মাঝখানে একটা কালেক্টরে পজিটিভ ভোল্ট ঢুকবে 50 ভোল্ট। তো কালেক্টর থেকে কিন্তু আমার এই যে দেখেন এখানে এই যে এই ট্রানজিস্টরটা C2073 ট্রানজিস্টরের কালেক্টরে কিন্তু এই সরাসরি আমার ভোল্টেজটা 50 যে ভোল্টেজ আমার এখানে ঢুকবে, এখান থেকে কিন্তু আবার সরাসরি এই C2073 গেছে। এই C2073 থেকে যদি আমরা লোড দেই, তাহলে ভাই আমার এই C2073টা ট্রানজিস্টরটা আমার কেটে যাবে এবং এখানে 940 A940 এর ট্রানজিস্টরটা কেটে যাবে, যত এদিকে লোড নিতে পারবো না। এটা যত ড্রাইভার ট্রানজিস্টর 2টা, এই ট্রানজিস্টর 2টা অবশ্যই বড় নিতে হবে, অরিজিনাল ট্রানজিস্টর নিতে হবে। তাহলে এদিকে আমি সম্পূর্ণ ওয়াট, এম্পিয়ার, ভোল্টেজটা ঠিকমতো পাবো। তাহলে আমি এখন কানেকশনটা করি। দেখেন এখানে আমার ট্রান্সফর্মার আছে একটা। এই যে ট্রান্সফর্মার হলো 50 এবং আপনারা এখানে 4টা ফিল্টার ব্যবহার করবেন। আমি 4টা ফিল্টার ব্যবহার করি নাই, আপনারা 4টা ফিল্টার ব্যবহার করবেন। এরকম একটা ডায়োড ব্যবহার করবেন 3510 একটা ডায়োড ব্যবহার করলেই যথেষ্ট এবং 4টা ফিল্টার ব্যবহার করবেন 10,000 হোক 100 ভোল্টের। যাই তারপরে কানেকশনগুলা এত কথা বলে আমার লাভ নাই, যেহেতু এই ধরনের কানেকশন, এই ধরনের ভিডিও আপনারা জানেন বা আছে। তাহলে এখানে পজিটিভ ভোল্ট, এটা হলো গ্রাউন্ড, নেগেটিভ ভোল্ট। তাহলে দেখেন পজিটিভ ভোল্ট আমার কোথায় যাবে,
পজিটিভ ভোল্টেজটা সরাসরি আমার যাবে এখানে যে কালেক্টর, এই যে কালেক্টর পজিটিভ দেওয়া আছে, এই পজিটিভটা কোথায় যাবে? এই যে দেখেন পজিটিভ ভোল্টেজটা যদি আমি এখানে কানেকশন করি তাহলে পজিটিভ ভোল্টেজটা আমার আসবে, দেখেন সরাসরি আসবে, পজিটিভ ভোল্টেজটা আসবে। আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি ট্রানজিস্টরের এই পায়ে আমি লাগাই দেবো সরাসরি। এই দেখেন এই যে পজিটিভ ভোল্টেজ। যাই হোক, তাহলে পজিটিভ ভোল্টেজটা আমি কোথায় দিছি? এই যে 5200 যে ট্রানজিস্টরটা, 52 ট্রানজিস্টরের কালেক্টরে আমি সরাসরি মাঝখানে কালেক্টর পেয়ে আমি পজিটিভ ভোল্ট 50 ভোল্ট ইন করছি। এবং এখানে যে আমার যে 1943, এই 1943-এরও আমি এই কালেক্টরে আমি নেগেটিভ ভোল্ট সরাসরি আমি এই 50 ভোল্ট ইন করে দিছি। তারপরে আমার যেটা গ্রাউন্ডও যাবে কোথায়? আমার গ্রাউন্ডও যাবে আমার এই যে বডিতে, এই যে বডিতে আমি গ্রাউন্ড কানেকশন করে দিলাম। যাই হোক, এটা বোঝানোর স্বার্থে আমি এখানে দিলাম, যত আমি এখানে দিতে পারতাম। এই যে ট্রানজিস্টরের পা থেকে মূল কানেকশনটা আসবে। যাই হোক দেখেন এখন স্পিকার কানেকশন। এখানে যে আমার এই 16টা রেজিস্ট্যান্স আছে, 8টা করে 16টা রেজিস্ট্যান্স আছে। এই 16টা রেজিস্ট্যান্সের ঠিক ইমিটার দিয়া, এই দেখেন বেস কালেক্টর ইমিটার, ঠিক ইমিটার দিয়া কিন্তু এই যে স্পিকার কানেকশন আসছে। এই 5200 এনপিএন ট্রানজিস্টরের ইমিটার দিয়া স্পিকার কানেকশন আসছে এবং 1943 পিএনপি ট্রানজিস্টরেরও এই ইমিটার দিয়া এই স্পিকার কানেকশন আসছে। এই যে পাও থেকে যে সরাসরি স্পিকার কানেকশন আসছে, এই পাও থেকে সরাসরি স্পিকার কানেকশন আসছে রেজিস্ট্যান্সের মাধ্যমে। তাহলে আমি যদি স্পিকারটা কানেকশন করতে যাই, আমি এখন একটা 12 ইঞ্চি 600 ওয়াটের স্পিকার দিয়া অবশ্যই টেস্ট করে দেখাবো। যাই হোক, স্পিকার কানেকশনটা আমার কীভাবে আসবে? এই রেজিস্ট্যান্সের মাথা দিয়া আমার স্পিকার কানেকশন যদি আমি করতে যাই, এই যে দেখেন স্পিকার কানেকশন কিন্তু এখানে দেওয়া আছে। এই যে স্পিকার কানেকশনটা, এই যে স্পিকার কানেকশন কিন্তু আমার এখানে আছে, আমি এখানে দেব না, আমি সরাসরি রেজিস্ট্যান্সের মাথা থেকে দেই। এই যে স্পিকারের পজিটিভ এবং আমি এই নেগেটিভে গ্রাউন্ড নেগেটিভ কানেকশনগুলো দিলাম। তাহলে আমার স্পিকার কানেকশন কমপ্লিট। তাহলে এখন এখানে কিন্তু দেখেন ইনপুট লেখা আছে, এই যে ইনপুটে আমার এই যে বেস্টন সার্কিট থেকে এখানে একটা ভালো মানের ইকু মাইক্রোফোন সিস্টেম, এই দুইটা নব হলো এই ইকুর জন্য এবং এই তিনটা হলো বেস এবং ব্যালেন্স এবং টোন, তিনটা। এখন আমি এই বেস্টন সার্কিটটা যদি আমি কানেকশন করি, তো এর সাথে আমার ইউএসবি আমি কানেকশন করব। যখন আপনারা ব্লুটুথ ইউএসবি দেওয়া ব্যবহার করবেন, তাহলে এখানে আমি একটা চার্জারের মাধ্যমে আমি 5 ভোল্ট করে নিছি, 5 ভোল্ট ইন করে দিছি। যেহেতু এটার জন্য আমার 5 ভোল্ট দরকার, পারফেক্ট ভোল্ট 5 ভোল্ট, না হলে ঠিক মতো চলে না। আর এখান থেকে যে আউটপুট থেকে যে গান আসবে, আউটপুট থেকে গানটা আমার সরাসরি চলে যাবে এই যে বেস্টন সার্কিটের যে ইনে চলে গেছে। এবং এখানে আমার একটা জ্যাকের মাধ্যমে বেস্টনের জন্য 12 ভোল্ট আমার একটা পাওয়ার সাপ্লাই লাগবে। এই যে 12 ভোল্ট আমি জ্যাক সিস্টেম করে নিছি, 12 ভোল্ট ইন করলাম, গান ইউএসবি থেকে ইন করলাম। এখন এখান থেকে আউটপুট পাবো গান। এখন এটা আমি ইনপুট যদি কানেকশন করি, এই কানেকশন করতে গেলে এখানে তিনটা তার স্টুডিওর জন্য, দুইটা পজিটিভ একটা নেগেটিভ। তাহলে আমার এই যে একটা পজিটিভ, যেটা পজিটিভ, সেই পজিটিভটা আমি কানেকশন করব এই যে ইনে রেজিস্ট্যান্সের মাথায়, 1 কিলো ওহমের রেজিস্ট্যান্সের মাথায় আমি গান ইন করে দেব এবং আমি গ্রাউন্ড কানেকশন করে দেব। যাই হোক, তাহলে এখন আমার এদিকে কানেকশন কমপ্লিট। যাই হোক, আমি এখন ব্লুটুথটা কানেক্ট করে নিতেছি।
যাই হোক ভাই, আমি কানেকশনটা দেখানোর উদ্দেশ্য হলো, অনেকেই বলে 16 ট্রানজিস্টরের এরকম সার্কিট চালানোর জন্য আমার কত ভোল্ট কত এম্পিয়ার দরকার। কিন্তু ভাই এই ট্রানজিস্টরগুলো যদি অবশ্যই ভালো মানের হয়, 120 টাকা দামের হয় বা 100 টাকার ভিতরে হয়, তাহলে অবশ্যই 15 থেকে 20 এম্পিয়ার ব্যবহার করবেন 16টা ট্রানজিস্টরের জন্য, এবং 50 ভোল্ট দিবেন, পারফেক্ট ভোল্ট। আপনি 550 দিলেও চলবে, কিন্তু 50 দিলে ভালো হবে। এবং এই ধরনের আপনার ডায়োড যদি ব্যবহার করেন, এই ধরনের একটা ডায়োড ব্যবহার করবেন, 4টা ফিল্টার ব্যবহার করবেন, ভালো মানের ট্রান্সফর্মার ব্যবহার করবেন। তো যাই হোক, কানেকশনটা অবশ্যই মনে হয় বুঝাতে পারছি। যদি আপনাদের মতামত থাকে বিভিন্ন রকমের, আমি আরও ভিডিও দেওয়ার জন্য প্রস্তুত আছি, এবং বিভিন্ন রকম আমি আপনাদেরকে অন্য ভিডিও দেওয়ার জন্য আমি আপনাদেরকে দিতেছি এবং দিব। যাই হোক, যদি ভিডিওটাতে কিছু শিখতে পারেন, অবশ্যই আমার ইলেকট্রিক সিম্পল ভিডিও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।